এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বেহালা ঠাকুরপুকুরে পূর্বাচলে। দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। সংবাদ ভারতের প্রতিনিধিরা সমস্ত জায়গায় রয়েছে, যেমন আমিও আছি। দেখো জল প্রায় হাঁটুর উপর আমরা দাঁড়িয়ে আছি। দর্শকদের আমরা সব খবর জানাবার জন্য সবসময় আমরা প্রস্তুত রয়েছি। এই জলের মধ্যে একজন পথচারীর সঙ্গে কথা বলে নেব। দাদা, এই জলের মধ্যে কতটা সমস্যায় পড়তে হচ্ছে? বাড়ি দিয়ে বেরোই হওয়া যাচ্ছে না, বেরোবো কী করে? রাস্তাঘাট, অলি গলি সব জায়গায় কোমর সমান জল, এখানে তো হাঁটু সমান জল রয়েছে, বেরোবো কী করে? হ্যাঁ, যেমনটাই জানাচ্ছে এই এলাকায় প্রায় কোমর সমান জল, প্রায় হাঁটুর ওপরেও জল আছে, কিছু কিছু জায়গায় কোমর সমান জল। দাদা, আরও আপনি এখন কী কারণে বেরোচ্ছেন? দেখো আরেকটা ছবি দেখা হচ্ছে, ছোটো একটা বাইক নিয়ে যাচ্ছে, সম্পূর্ণ বাইকটা জলের মধ্যে ডুবে আছে। যিনি বসে আছে তার জামা কাপড়ও ভিজে যাচ্ছে। আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে খুব সুন্দরভাবে। তো আবারও কথা বলবো ওনার সাথে। তো এখন বাড়িতে বসে থাকলে তো হবে না, আমার দোকান আছে, দোকানে আমাকে যেতেই হবে, ছেলে মেয়ে সংসার রয়েছে, যেতেই হবে। এখন হাঁটু হোক কোমর হোক চলতেই হবে। হ্যাঁ, উনি যেমনটা জানাচ্ছে বাড়িতে বসে থাকলে চলবে না, ওনাকে দোকানে যেতে হবে। উনি একজন ব্যবসায়ী, যতই জল হোক ঝড় হোক ওনাকে দোকানে যেতে হবে, কারণ সংসার রয়েছে, এমনটাই উনি জানাচ্ছেন। জেনে নেব আরও, আপনি কিসের ব্যবসা করেন? আমার ভ্যারাইটিস দোকান আছে ক্যান্সার হসপিটালের পাশে। আর আপনি এখন আমাকে পূর্বাচল থেকে আমাকে সাইকেলে যাই, কিন্তু যাবো কী করে? সাইকেল চালানো যাচ্ছে না, মানে এমনই গাড্ডা যে পড়লে পরে কোমর ভেঙে যাবে। হ্যাঁ, আপনার নামটা বলুন। আমার নাম সুবীর মজুমদার। না, আমরা কথা বলছিলাম সুবীর মজুমদারের সাথে। উনি একজন ভ্যারাইটিস দোকানদার, যার দোকানে অনেক রকম জিনিস পাওয়া যায়, কিন্তু ওনাকে সহজ রাস্তা ছাড়া ঘুরে যেতে হচ্ছে একটু জল যাতে কম হয়। কেন উনি যে রাস্তা দিয়ে প্রত্যেকদিন দোকানে যান সেখানে প্রায় কোমর সমান জল, ঘুরে গেলেও এই হাঁটু সমান জল। তাই ওনার সঙ্গে কথা বলার পর আমরা জানতে পারলাম এই এলাকা কতটা জলমগ্ন, মানুষ কতটা সমস্যায় আছে। দেখো গাড়ি একটা বন্ধ হয়ে তাকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে, একটা স্কুটি নিয়ে যাচ্ছে একজন দাদা। তো আমার ক্যামেরা পার্সন বিভাসকে দেখাবার জন্য বলবো। এবং গ্যাস সিলিন্ডার নিয়ে যাচ্ছে রান্নাবান্নার জন্য, বা কোনো দোকানে তারা খুব কষ্ট করে নিয়ে যাচ্ছে। দেখো অনেক কষ্ট করে নিয়ে যাচ্ছে, কিন্তু এই জলের মধ্যেও তাদের মুখে হাসি আছে, কারণ তারা কাজটাকে হাসি মুখে করছে। কি কাজ তো করতে হবে তাদের কাছে, আমরা জেনে নেবো। আমার সঙ্গে বলবে। হ্যাঁ দাদা, বলুন না, কোথায় যাচ্ছেন আপনারা? আমরা যাচ্ছি মেন রোড। এখন গ্যাস সাপ্লাই করবো, মদ খাবে, আর কিছু না, জল মধ্যে আনন্দ করবো। যাই হোক, আমরা কথা বলছিলাম দু একজন লোকের সঙ্গে। তো তারা খুব আনন্দই আছে, উল্লাস করতে চাইছে, এমনটাই তারা জানালেন। কেন জলে রাগ কারোর উপর দেখাবার নেই, সেই জন্য উল্লাস করতে চাইছে। ক্যামেরায় বিভাস রায়ের সাথে টোটন মাখালের রিপোর্ট, সংবাদ ভারত, ঠাকুরপুকুর।